সকালবেলা দেখি কাস্টমার 600 মডেলে অ্যাঙ্গেল গ্রাইন্ডার রিপেয়ারে নিয়ে এসেছে। খুলে দেখি দুটোরই প্রাইস সেম প্রবলেম। বিয়ারিং ঠিক সময় না চেঞ্জ করলে কি কি প্রবলেম হয় দেখে নাও। বিয়ারিং ব্লক ঠিক সময় না চেঞ্জ করাতে গিয়ার প্যানেল খারাপ হয়েছে। এই মেশিনটাতে 600 বিয়ারিংটা খারাপ হয়েছিল অনলি, বাট ঠিক সময় চেঞ্জ করে নাই কাস্টমার, তার জন্য পুরো রিফ্লেক্টর খারাপ হয়েছে, গিয়ার প্যানেল খারাপ হয়েছে। এখন এই মেশিনটাতে 3টে জিনিস চেঞ্জ করতে হবে: 608 বিয়ারিং, রিফ্লেক্টর, গিয়ার প্যানেল। কাস্টমারের দুটো মেশিনই খুবই আর্জেন্ট, তাই কাস্টমারের রিকোয়েস্ট যতটা তাড়াতাড়ি পারি সর্বপ্রথম যেন ওনার মেশিন দুটোই রেডি করে দিই, এর মধ্যেখানে যেন অন্য কাজ আমি না করতে লাগে। এই মুহূর্তে আমার কাছে প্লাস্টিকের বিয়ারিং ব্লক ছিল না, ভাগ্য চক্রে অনেক খোঁজার পর একটা মেটালের পেলাম, তার মধ্যে 6201 একটা বিয়ারিং ফিটিংস করে কাজটা কমপ্লিট করে দিলাম। দুটো গিয়ার প্যানেলের উপর কাস্টমারকে আমি 1 মাসের ওয়ারেন্টি দিচ্ছি, আর এখানে বিয়ারিং এর উপর কিন্তু কোনো ওয়ারেন্টি আমি প্রোভাইড করি না। মেশিনের মধ্যে যা যা আমি চেঞ্জ করেছি পুরনো মালগুলা মেশিনের মধ্যে বেঁধে দিলাম, তবে কাস্টমার বুঝতে হবে কোন মেশিনে কোন কোটা চেঞ্জ হয়েছে।